বালেশ্বর ট্রেন দুর্ঘটনায় নিহত বাসন্তী 5 পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তিনি সকাল 10টা নাগাদ আসেন নিহত সুভদ্রা গায়েনের বাড়িতে, যার 3 ছেলে হারান হালদার, নিশিকান্ত হালদার ও দীপকর হালদার মারা যায়। এর পাশাপাশি রাজ্যপাল স্থানীয় মানুষের অভাব অভিযোগের কথাও শোনেন। গায়েন বাড়িতে এসে দেখা করলেন অন্য 2 পরিবারের সঙ্গে। আপাতত নিহত পরিবারদের পাশে দাঁড়াতে রাজ্যপাল 6 মাস তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেবেন। এছাড়াও এককালীন 50,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন পরলৌকিক কাজের জন্য। অন্যদিকে ফল, জামাকাপড় সহ অন্যান্য জিনিসপত্র রাজ্যপাল সঙ্গে করে নিয়ে এসেছিলেন দেওয়ার জন্য। বাসন্তী বিডিওর মাধ্যমে দ্রুত সেগুলো তাদের হাতে পৌঁছে দেওয়া হবে। শুধু তাই নয়, শ্রাদ্ধের সমস্ত খরচ বহন করবে রাজভবন। এছাড়াও যাদের জনধন অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়ার কথাও ঘোষণা করেছেন রাজ্যপাল। In this situation, it should be all for each and each for all. That is what brought us here. We share the pain and the anguish of the victims here. We know there are a lot of problems for the village, which all of us will put our heads together and concerted effort will be made to bring relief to the poor people here. As far as those who lost their lives are concerned, already some assistance has been announced. Whatever more is required, that also we will consider. We are with them, we will work for them, we will be together for them. ব্যুরো রিপোর্ট, পুবেরকলম ডিজিটাল।